আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা পার্ক আসলাম, খুবই সুন্দর একটা পার্ক। এখানে নেচার বলতে নেচার শুধু। আচ্ছা, এগুলো শুয়ে গেছে। এই, এটা সহজ জায়গা নেই রে। বাস লেট গয়া আরামসে। তো এখানে একটা জিনিস সুযোগ সুবিধা আছে, সেটা হচ্ছে আমি যদিও আজকে ফার্স্ট টাইম আসলাম, এই জন্য আমি জানি না। যদি জানতাম আমি সেরকম প্রস্তুতি নিয়ে আসতাম। আমরা জাস্ট একটু কিছু বিরিয়ানি টিরিয়ানি নিয়ে আসছি, ফ্রুট ট্রুট নিয়ে আসছি, খাবো। বাট এখানে যে বারবিকিউ করতে পারে এই জিনিসটা আমি জানি না। বারবিকিউর মেশিন পর্যন্ত এখানে উন্মুক্ত, মানে একদম দিয়ে দিচ্ছি। শুধু আপনার চিকেন এবং বা চিকেন হোক, ফিশ হোক, বিফ হোক, হোয়াট এভার যেটা আপনি নেন, হ্যাঁ, ওটা আপনি নিয়ে আসতে পারেন। জাস্ট কয়লা লাগবে, আর কিছু লাগবে না। আপনার চিকেন মিকেন যেটা আছে ওটা লাগবে, আর কয়লা লাগবে। মেশিন তো আধুনিক মেশিন এখানে দিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো ওটা দিয়ে খুব সুন্দর একটা বারবিকিউ পার্টি করা যায় এখানে, মাশাল্লাহ। ইনশাল্লাহ নেক্সট টাইম অনেক বড় সড়ো